বন্ধুরা, গুড ইভিনিং। তো আজকেও আমি চলে এলাম সেকেন্ড পার্ট নিয়ে। তো আগেরটা তো ঘাস দিয়ে ঘাস দিয়ে আমি করেছিলাম। আজকে নিয়ে চলে এসেছি পেপার চ্যালেঞ্জ। তো আগের বারে আমি 15টা হাঁচি দিয়েছি, তো আজকে আমি ভাবছি 15টার বেশি হাঁচি দেব, সেটা আমি গুনে গুনে দেখাবো। তো তোমরা দেখতে থাকো। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল চৈতালি ডেলি লাইফ স্টাইল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন এখানে আমি 4টে পেপার নিয়ে নিয়েছি, কেটে কেটে এই যে টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি এখানে। তো এটা আমি এই 4টে নিয়েছি কেন না, এগুলো খারাপ হয়ে যায় যদি, এই জন্য এটা আমি একটুখানি মাথার ওপরটা একটুখানি সরু করে নেব। সরু না করলে এটা হবে না। একটুখানি কেটে নিলাম, নিয়ে এটা সরু করে নেব। তা আজকে দেখি কতগুলো আমি দিতে পারি। তো আমি চেষ্টা করব বন্ধুরা। এটা অনেকেই বলেছে পার্ট 2 করার জন্য, তো আমি এই জন্য চলে এলাম করার জন্য। এটা ভালো করে না পাকালে হবে না। তো স্টার্ট শুরু করে দিচ্ছি। তারই একটা রুমাল নিয়ে নিয়েছি। পাঁচখানা হয়ে গেল একসাথে, একসাথে 5টা হয়ে গেল। একসাথে 5টা দিলাম। ছটা, 7টা, 8টা, 9টা, 10টা, এটা খারাপ হয়ে গেছে, তো আমি আরেকটা মুড়িয়ে নিচ্ছি। 10টা হয়েছে।
খারাপ হয়ে যাচ্ছে। পেপার তো নরম হয়ে যাচ্ছে। বারো, তেরো, চোদ্দো, পেপার নরম হয়ে যাচ্ছে বন্ধুরা। 14টা দিয়েছি। পেপার নরম হয়ে যাচ্ছে। পেপার নরম হয়ে যাচ্ছে। কুড়িটা দেওয়ার চেষ্টা করছি, জানি না দিতে হবে কিনা বলতে পারছি না। 14টা তো দিয়ে দেন। আঠেরো, বন্ধুরা 18টা দিয়ে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। তো
এরপরে আবার কি আপনাদের ইচ্ছা জানাবেন। আর আমার এই পেপার চ্যালেঞ্জ হাঁচির কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো তাহলে টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।